ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ এমন একটি ভিডিও নিয়ে আলোচনা করব যার কারণে অনেকেরই রাতে ঘুম হয় না, আর এই সমস্যাটি হলো নাক ডাকা। অনেকেই এমন আছেন যারা রাতে নাক ডাকেন, আর এর জন্য আমাদের পাশে যারা ঘুমায় তাদের রাতে ঘুমাতে খুব অসুবিধা হয়। তাই জেনে নিন নাক ডাকার সমস্যা থেকে কিভাবে মুক্তি পাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে নাক ডাকার সমস্যা থেকে মুক্তির সমাধান পেয়ে যাবেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং ভিডিওটি সবার সাথে শেয়ার করে দেবেন। এবার ভিডিওটি শুরু করা যাক। আপনার শরীরে যদি কোনো রকমের সমস্যা থাকে তাহলে সেই সমস্যার কারণে কিন্তু নাক ডাকার সমস্যা হতে পারে। কিন্তু আপনি যদি পুরোপুরি সুস্থ তবুও নিয়মিত ঘুমানোর সময় নাক ডাকেন, তাহলে আপনি আপনার কিছু অভ্যাস পরিবর্তন করে নিন। প্রথমে যেই অভ্যাসটি পরিবর্তন করবেন সেটা হলো ঘুমানোর অবস্থানকে পরিবর্তন করুন। মানে আপনি চিত হয়ে শোবেন না, আপনি যে কোনো এক পাশে ঘুরে ঘুমাবেন। এতে দেখবেন আপনার নাক ডাকার সমস্যা ধীরে ধীরে কমছে। এরপর যেটা বলবো সেটা হলো, আপনি যদি প্রতিদিন অ্যালকোহল খান আর আপনি যদি চান আপনার নাক ডাকার সমস্যা থেকে মুক্তি পেতে, তাহলে আপনাকে অ্যালকোহল বন্ধ করতে হবে। আপনি যদি অতিরিক্ত মোটা হন আর এর সঙ্গে যদি আপনার নাক ডাকার মতো সমস্যা হচ্ছে, তাহলে কিন্তু আপনাকে ওজন কমাতে হবে। নিয়মিত পর্যাপ্ত পরিমাণে জল পান করুন, প্রাণায়ামের মতো শরীরচর্চাগুলি করুন। এতে দেখবেন ধীরে ধীরে এই নাক ডাকার প্রবণতা কমছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে বন্ধ হবে নাক ডাকার সমস্যা। আজ এই ভিডিওটি এখানেই শেষ করছি। আবার অন্য একটি ভিডিওতে অন্য একটি বিষয় নিয়ে আলোচনা করব। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। কিছু জানার থাকলে কমেন্টে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।